Hello and good morning children. Welcome to the e-learning class of English. In today's class, we will be learning another grammar part and that is adverb. We also call it LY words. Now, to begin with, we will first read these sentences. How did Gagan talk? He talked loudly. The red word is loudly. Gagan kibhabe kotha bolchilo? Gagan jore kotha bolchilo. How did Gagan walk? Gagan kibhabe cholchilo? He walked quickly. So the red word is quickly. Gagan kibhabe cholchilo? Gagan tatari cholchilo. How does Gagan drink milk? He drinks milk carefully. So the red word is carefully. Gagan kibhabe dudh khay? Gagan khub shabdhane dudh khay. How did Gagan write? He wrote neatly. Gagan kibhabe lekhe? Gagan porishkar lekhe. Shotcho lekhe. So here the words loudly, quickly, carefully, neatly, these tell us how actions are done. We already know that all action words or doing words are called verb. Now, those words that tell us how the actions are done are known as the LY words or the adverbs that you will learn this term adverb in the higher classes. এখানে আমরা দেখতে পাচ্ছি যে loudly, quickly, carefully, neatly এই যে সব words গুলো use হয়েছে এগুলো কি করছে? Verb যেটা আছে, doing word যেটা আছে, ক্রিয়া যেটা আছে সেটাকে বোঝাচ্ছে যে সে কাজটা কিভাবে করছে, ঠিক আছে? তো সেগুলোকে LY words বলে আমরা এখন জানবো, পরে এটা adverb বলে আমরা শিখব। সো মেন ওয়ার্ডটা কি? হ্যাপি। কিন্তু তার সঙ্গে আমরা কি লাগিয়ে দিচ্ছি? LY, Yটাকে সরিয়ে কি লাগালাম? ILY। যখন লাস্টে Y থাকবে তখন ILY লাগবে। তো রুল এটা ফার্স্ট। সো HAPPILY, ওকে? যখনই লাস্টে Y থাকবে ওইটাকে আমাদের ধরে নিতে হবে যে আমাদের ILY ইউজ করতে হবে, ওকে? যেমন ইফ ইউ কাম ডাউন টু নাম্বার এ, রাইট দ্য LY ফর্মস অফ দ্য ওয়ার্ডস। ফার্স্ট ইজ LAZY অ্যান্ড ইট ইজ অলরেডি ডান। We have already learned that Y, if it is the last letter of the word, then in that case, Y will be replaced with ILY as it has been done in case of lazily. LAZILY, lazily. Sweet, SWEET. So after T, we will add LY. SWEETLY, sweetly. Nice, NICE, nice. Again, after E, we will add LY. So, NICELY, nicely. Number 4, playful. Again, here what happens? You will again add LY. So, there will be double L. Okay? So, PLAY, play. FULLY, playfully. Again, you have EASY, easy. So, the last word letter is Y. So, what will happen now? We will replace Y with ILY, isn't it? So, EASILY, easily. Quiet, QUIET, quiet. And the new word will be QUIETLY, quietly. Seventh, slow, SLOW, slow. And the new word is slowly, SLOWLY, slowly. Number 8,
কমপ্লিট, COM COMPLETE, কমপ্লিট, অ্যান্ড দ্য নিউ ওয়ার্ড উইল বি দ্য LY ওয়ার্ড কমপ্লিটলি, COMPLETELY। সো এখানে আমরা কি দেখছি, শুধু যখন ওয়াই থাকছে লাস্টে তখন আমরা ILY ইউজ করছি, না হলে যা ওয়ার্ড থাকছে সেম রেখে আমরা লাস্টে LY অ্যাড করে দিচ্ছি। এবং যখন লাস্টে অলরেডি কোনো ওয়ার্ডে যেমন কেয়ারফুল ইউজফুল থাকবে তখন কিন্তু আমরা আরেকটা L লাগিয়ে তারপর Y ইউজ করব। সো ইউজফুলি, কেয়ারফুলি। ওকে, কামিং টু নাম্বার B, লুক অ্যাট দ্য ডিসক্রাইবিং ওয়ার্ডস ইন বোল্ড, কমপ্লিট দিজ সেন্টেন্সেস উইথ দ্য কারেক্ট LY ওয়ার্ডস। সো এখানে ডিসক্রাইবিং ওয়ার্ডস কি আছে, সো এখানে কি করতে হবে, যে ডিসক্রাইবিং ওয়ার্ডসগুলো দেয়া আছে সেই ডিসক্রাইবিং ওয়ার্ডসগুলো কে আমাদের LY লাগিয়ে চেঞ্জ করতে হবে। সো নাও লেট আস বিগিন। নাম্বার ওয়ান, মাদার ইজ অ্যাংরি, মা রেগে গেছে। শি স্পিক্স টু আস, অ্যাংরিটার ওয়াইটাকে সরিয়ে আমরা কি লাগাবো ILY, তাহলে অ্যাংরিলি, ANGRILY, অ্যাংরিলি। সানা ইজ হ্যাপি, সো আগেন দ্যার ইজ ওয়াই অ্যাট দি এন্ড, সো হোয়াট উইল বি ডান, উই উইল বি অ্যাডিং ILY আফটার হ্যাপি, সো HAPPILY, সো দ্য নিউ সেন্টেন্স দ্যাট উই গেট ইজ শি শাউটস হ্যাপিলি। The children are careful. In number 3, you have the word careful. So, again, as I have told you that if you have L, then again you will add LY. So, the new word will be they crossed the road carefully. CAREFULLY, carefully. Number 4, Kirk is a wonderful piano player. Kirk একজন খুব ভালো পিয়ানো বাজাতে পারে, হ্যাঁ, বাদক। He plays the piano wonderfully. তো wonderful থেকে কি হয়ে গেল, wonderfully, মানে ও খুব ভালোভাবে পিয়ানোটা বাজায়। ও পিয়ানোটা কেমনভাবে বাজায়, খুব ভালোভাবে। The kitten is hungry. কে hungry? Kitten. So it eats the rice hungrily. ও কেমন ভাবে ভাতটা খাচ্ছে, hungrily, ক্ষুধার্ত হয়ে, HUNGRILY. Sandy is very neat. Sandy কিরকম, Sandy খুব পরিষ্কার, she folds the sheets neatly. তো নিটের থেকে neatly, পরিষ্কার থেকে খুব পরিষ্কার, কোনো কাজটা খুব পরিষ্কারভাবে করা। তাহলে আমরা LY ওয়ার্ডস কি বলছে, কোনো কাজটা কিভাবে হচ্ছে, হাউ ইট ইজ বিং ডান, কোথায় হচ্ছে, ওয়েন ইট ইজ বিং ডান, ওয়্যার ইট ইজ বিং ডান। নাও কামিং টু নাম্বার C, চিলড্রেন অ্যাজ ইউ ক্যান সি দেয়ার আর ফিউ words given in the brown box. Let us read those words first. Slowly, beautifully, equally, silently, loudly, safely, heavily, carefully. Now what are we going to do with these words? Write the missing LY words in each sentence. So here you have few sentences, okay? এখানে কিছু সেন্টেন্স দেওয়া আছে, এই যে ব্রাউন বক্সে ওয়ার্ডসগুলো আছে সেইগুলোকে ঠিক জায়গায় ঠিক মতন ইউজ করতে হবে, উই হ্যাভ টু ইউজ ইট প্রপারলি ইন দ্য প্রপার প্লেস। সো ফার্স্ট উই হ্যাভ টু রিড দ্য সেন্টেন্স, আন্ডারস্ট্যান্ড দ্য মিনিং অফ দ্য সেন্টেন্স, অ্যান্ড দেন ইউ অ্যাপ্লাই দ্য LY ওয়ার্ডস টু ফিল ইন। ওকে, সো লেট আস বিগিন। নাম্বার ওয়ান, দ্য স্নেল মুভড ড্যাশ অ্যাক্রস দ্য স্যান্ড, শামুকটা বালির ওপর দিয়ে কিভাবে যাচ্ছিল, স্লোলি, খুব আস্তে। নাম্বার টু, দ্য ক্রাউড চিয়ারড ড্যাশ ফর দ্য উইনিং টিম,
ভিড়, যে টিমটা জিতেছে তাদের জন্য কীরকমভাবে চিল্লিয়ে তাদের মনোবল ইয়ে করছিল, বাড়াচ্ছিল জোরে জোরে। নাম্বার থ্রি, উইকি আলি অ্যান্ড আসমা শেয়ার দ্য ট্রফিজ ড্যাশ অ্যামাংস দেম। উইকি আলি অ্যান্ড আসমা ট্রফিগুলো নিজেদের মধ্যে কীভাবে ভাগ করলো, সমানভাবে, ইকুয়ালি। নাম্বার ফোর, শান্তি প্লেড দ্য পিয়ানো ড্যাশ অ্যাট দ্য কনসার্ট। শান্তি পিয়ানোটা কনসার্টে কীরকমভাবে বাজালো, বিউটিফুলি। নাম্বার ফাইভ, দ্য স্টুডেন্টস রেড দেয়ার বুকস ইন দ্য লাইব্রেরি। লাইব্রেরিতে আমরা কীরকমভাবে বই পড়ি, খুব আস্তে, নিস্তব্ধভাবে। দ্য স্টুডেন্টস রেড দেয়ার বুকস সাইলেন্টলি ইন দ্য লাইব্রেরি। নাম্বার সিক্স, ইট ইজ রেইনিং ড্যাশ আউটসাইড রাইট নাও। যখন বাইরে খুব বৃষ্টি হয় তখন কী বলি, হেভি রেইন, রাইট? সো ইট ইজ রেইনিং হেভিলি আউটসাইড রাইট নাও, এখন বাইরে খুব জোরে বৃষ্টি পড়ছে। নাম্বার সেভেন, মাইকেল কমপ্লিটেড হিজ হোমওয়ার্ক কেয়ারফুলি। মাইকেল নিজের হোমওয়ার্ক কীভাবে শেষ করেছে, খুব ধ্যানপূর্বক। নাম্বার এইট, আই হোপ ইউ হ্যাভ রিচড হোম ড্যাশ সেড হিমা। আমি আশা করি তুমি সুরক্ষিতভাবে বাড়ি পৌঁছে গেছো, কে বলল, হিমা বলল। তো সুরক্ষিতভাবে ওটাকে কি বলে, সেফলি। কামিং টু নাম্বার ডি, রাইট সেন্টেন্সেস অফ ইউর ওন ইউজিং দিস এলওয়াই ওয়ার্ডস। ফার্স্ট ওয়ার্ড ইজ লাউডলি, সো হোয়াট আই হ্যাভ ফ্রেমড ইজ নট নেসেসারি দ্যাট ইউ হ্যাভ টু ফ্রেম দ্য সেম সেন্টেন্স চিলড্রেন, ইউ ক্যান ফ্রেম ইউর ওন সেন্টেন্সেস। আমি জাস্ট এখানে কয়েকটা এক্সাম্পল দিয়েছি, তোমরা চাইলে অন্য সেন্টেন্স ফ্রেম করতে পারো অবশ্যই। ফার্স্ট ইজ লাউডলি, হারি ওয়াজ টকিং লাউডলি, হারি জোরে জোরে কথা বলছিল। ব্রাইটলি, দ্য সান ওয়াজ শাইনিং ব্রাইটলি, সূর্যটা খুব উজ্জ্বলভাবে শাইন করছিল। নাম্বার থ্রি, কোয়াইটলি, হি ওয়াজ সিটিং কোয়াইটলি, ও খুব শান্তভাবে বসেছিল। নাম্বার ফোর, ক্লেভারলি, দ্য ফক্স স্টোল দ্য মিট ক্লেভারলি, শিয়ালটা মাংসটাকে খুব বুদ্ধিমতভাবে চুরি করল। সো দিজ আর দ্য এক্সপ্লানেশন অফ এলওয়াই ওয়ার্ডস, অ্যান্ড আই হোপ ইউ হ্যাভ আন্ডারস্টুড, অ্যান্ড ইউ ক্যান অলসো অ্যাপ্লাই ইট ইন ইয়র সেন্টেন্সেস। থ্যাংক ইউ ফর বিইং দেয়ার উইথ মি। বি গুড চিলড্রেন, ডু ইউর ওয়ার্ক নিটলি ইন ইয়র টেক্সট বুক, অ্যান্ড অলসো ট্রাই টু আন্ডারস্ট্যান্ড দ্য এলওয়াই ওয়ার্ডস, লার্ন দ্য এলওয়াই ওয়ার্ডস, অ্যাপ্লাই ইট ইন ইয়র ওন সেন্টেন্সেস, দিস উইল হেল্প ইউ টু লার্ন ইট। স্টে ফিট, বাই বাই।